অনেক দিন পরে একটা 202 পাইলাম, ফিল্ডার 202 এপিএক্স প্যাকেজ। এটার নাম্বার খুলে ফেললেই মনে হবে যে রিকন্ডিশন এবং সব ধরনের অপশন আছে। সালার কিন্তু পারফেক্ট টাইপের ব্ল্যাক। আচ্ছা আচ্ছা। এবং চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে যা কিছু আছে সবকিছু অরিজিনাল। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, পুরো গাড়িটাই বিস্কিট কালার ইন্টেরিয়র। এটা সিএনজি করা আছে ভাই। আচ্ছা, এই দরজাটা অটো না? ব্যাক ক্যামেরা তো আছেই। এই দরজাটা অটো। দেখেন চারটা টায়ারই নতুন আছে। আচ্ছা, গাড়িটা আমরা দুইটা গাড়ি আনছি, যেভাবে আনছি ঠিক আমরা এইভাবেই রাখছি, আমরা কোনো কিছু করি নাই। ভাইয়া এটা তেলের গাড়ি। তেলের গাড়ি। হাসান ভাই লাইটগুলো দেখেন কত চমৎকার কন্ডিশনে, ভিতরটা একদম অল অটো গাড়ি, সুন্দর সিট কভার লাগানো ভিতরে না? জি ওকে। দেখেন ভাই একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কত চমৎকার কন্ডিশনের, একদম গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে ঠিক এইভাবে ফিটিং আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসান ব্লগস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটা স্পেশাল ভিডিওতে আমন্ত্রণ। আর আজকে ফাইনালি অনেক দিন পরে সিটি সুপার কারে একটু আনকমন গাড়ি পেলাম, মানে কম দামের গাড়ি, যাদের বাজেট কম, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য স্পেশালি 10 লাখ টাকার নিচে আজকে অনেকগুলো গাড়ি থাকবে। ভিলো 6 লাখ, 6 লাখের নিচেও কিন্তু গাড়ি আছে। আর স্পেশালি এখানে একটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি আছে, এই গাড়িটা দেখলে সত্যি আপনি অবাক হবেন। যাদের জি করলা লাগবে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, নিশান এক্সটাইল, হ্যারিয়ার অথবা মিৎসুবিশি ল্যান্সার এই টাইপের গাড়ি লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। চলেন শুরু করি। সিটি সুপার কারের ওনার মনির ভাই আছে আমার সাথে। মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম হাসান ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? অনেক ভালো আছি ভাইয়া। আপনার দর্শক ভালো আছে? হ্যাঁ, এই তো অনেক ভালো আছে, সবাই ওয়েট করছে আজকে কম দামের গাড়ি দিব। ভালো থাক এই কনকনে ঠান্ডার মাঝে, আমরা সেই দোয়াটাই করি, কারণ আপনার দর্শক ভালো থাকলেই আমরা ইনশাল্লাহ ভালো থাকবো। আচ্ছা, আমি যদি বলি, আমি আজকে ভিডিওতে শুরুতেই কিন্তু বলে দিছি যে আমরা কম দামের গাড়ি দিয়ে আজকের ভিডিওটা সাজাবো। হাসান ভাই, আপনার দর্শক অনেক কম দামের গাড়ি চায়। আসলে আজকে আমরা অনেক অনেক কম দামে 10 লাখের নিচে অনেক গাড়ি আমরা আনছি, এবং এমনকি 6 লাখের নিচেও আমাদের কাছে গাড়ি আছে। আমাদের কাছে ওয়ান টেস্ট গাড়িও আছে, সব ধরনের গাড়ি আছে, এবং আপনার ল্যান্সার ইএক্সও আছে, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। আমরা কম দামের গাড়িগুলো দিয়ে আজকে শুরু করব। আচ্ছা আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে? আমরা আপনার প্রিয় কালার লাল, আমরা আসলে লাল কালারটা দিয়ে আমরা পছন্দ করি। ওকে, এটা কি গাড়ি ভাইয়া? এটা ভাইয়া ল্যান্সার জিএলআই। এটা 11 মডেলের গাড়ি, 11তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, বাজেটও হাতের নাগারের মধ্যে। আচ্ছা আচ্ছা। এবং কাগজপত্র একটু অল্প কয়েকদিন ফেল হয়েছে, সেটা আমরা আপনাদের করে দিব। আচ্ছা, গাড়িটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি বলি এক কথায় অসাধারণ একটা গাড়ি, এবং বাজেটও কিন্তু মোটামুটি আপনার কম। তো এই গাড়িটা সিএনজিতে চলতেছে নাকি তেলে? না ভাইয়া, এটা তেলের গাড়ি। তেলের গাড়ি। হাসান ভাই লাইটগুলো দেখেন কত চমৎকার কন্ডিশনে, ভিতরটা একদম অল অটো গাড়ি। সুন্দর ভাইয়া। হ্যাঁ, অল অটো গাড়ি, ভিতরটার কন্ডিশনও অনেক চমৎকার। হ্যাঁ, এটা ব্যক্তিগত পার্সোনাল ইউজের গাড়ির কারণে গাড়িটা এতটা ফ্রেশ আছে। আচ্ছা, যারা শোরুমে আসবেন এই সপ্তাহে কিন্তু সিটি সুপার কারে মানে অনেকগুলা কম বাজেটের গাড়ি পাবেন। হাসান ভাই, কম বাজেট বেশি বাজেট সব ধরনের গাড়ি আছে। 20-এর প্রিমিও আছে, 13-র এলিয়ন আছে, 14-র এলিয়নও আছে, আপনার 14-র প্রিমিও আছে, 5-এর প্রিমিও আছে, 6-এর প্রিমিও আছে, ল্যান্সার ইএক্স আছে, নিশান এক্সটাইল আছে, হেরিয়ার আছে, 2টা হাইব্রিড আছে, 2টা এক্সটাইল, সব ধরনের গাড়ি আছে। জি করোলা আছে, বিবি গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। হাসান ভাই, নিশান গাড়ি আছে, বুলুবার্ড শিল্পী আছে, আপনার সুজুকি মারুতি আল্টো আছে, এক্সিও আছে, সব ধরনের গাড়ি আছে। হাসান ভাই, আপনার দর্শককে যদি এক এক করে গাড়িগুলো দেখান তাইলে আসলে দর্শক খুশি হবে। এটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 9,50,000 টাকা। 9,50,000 টাকা। আচ্ছা, আমরা যেহেতু হাসান ভাই ল্যান্সার দিয়ে শুরু করলাম, আমরা তাহলে এই লাইনটা দিয়ে শুরু করি, এই লাইনটা শেষ করে, এবং ভিতরের গাড়ি বাইরের গাড়িগুলো সব গাড়ি। এখানে কিন্তু আরো চমৎকার একটা ল্যান্সার গাড়ি আছে। হাসান ভাই, চমৎকার কন্ডিশনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, এলইডি প্রজেকশন লাইট। এটা ফাইবারের বনাট, আপনার সামনে বনাটের মুখটা দেখেন, অনেকটা চমৎকার কন্ডিশন, পাল কালার। যারা ইয়ং জেনারেশনের জন্য গাড়িটা আসলে আপনার সামনের বডি কিটের মুখ এইটা দেখেন কতটা চমৎকার কন্ডিশন, এবং সিসিটা কিন্তু ভাই 1500 সিসি। 1500 সিসি, একদম টায়ারগুলো কিন্তু আপনার লো প্রোফাইল টায়ার, আপনার বডি কিট, সামনে পিছনে স্পলার, এবং আমার ভাইয়ের প্রিয় কালার সিট কভার লাগানো ভিতরে না? জি। ওকে, দেখেন ভাই, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কত চমৎকার কন্ডিশনের, একদম গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে ঠিক এইভাবে ফিটিং আছে।
স্পয়লার থাকার কারণে গাড়িটা কিন্তু দেখতে আরো গর্জিয়াস লাগতেছে। এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 15,50,000 টাকা। আচ্ছা, এবং আমি ভিডিওতে বলছি এটা দুইটা কক্সবাজারের দুইটা হাফ ডাউন টিকিট আমরা দিব ফ্রি। মাশাআল্লাহ। যাক, আসেন গাড়ি কিনেন, সাথে কক্সবাজারের টিকিটও ফ্রি নিয়ে যান। এরপরে কোন দিকে যাব? নতুন কিছু। ওকে, দেন আমরা এক এক করে সিরিয়াল ওয়াইজ গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। মনির ভাই, আমরা এই লাইনটা শেষ করে হাসান ভাই এরপরে আবার এই লাইনটা ধরব। ওকে, প্রিমিয় গাড়ি আছে এই মুহূর্তে আমার সামনে। এটা 2009 এর মডেলের প্রিমিয়। হ্যাঁ, আপনার 9 এর মডেলের প্রিমিয়, 11তে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, ভিতরে বিস্কিট কালার। ওকে, ভিতরটা চলেন একটু দেখি। বিস্কিট কালার ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন, কত সুন্দর লাগে আসলে। ভিতরে বিস্কিট, বাইরে রেড ওয়াইন থাকলে একবারে মানে সব দিক থেকে পারফেক্ট। গাড়িটা হচ্ছে কালার রেড ওয়াইন এবং 9 এর মডেলের প্রিমিয়, সিএনজি করা আছে গাড়িটা। আজকে কিন্তু আপনাকে 5 এর এবং 6 এর প্রিমিয় আমরা দেখাবো। হ্যাঁ, একদম দুই বাইরে একসাথেই রাখছি, লাস্টের দিকে দেখাবো। ওকে, এটার প্রাইস কত পড়বে? এটা ভাই আমাদের আস্কিং প্রাইস 20 লাখ টাকা। আসেন আমরা আলোচনা সাপেক্ষে যতটুকু অনার করা যায় আমরা করব, কমিয়ে দেব। নিশান সানি গাড়ি আছে একটা লাস্টে। এটা ভাইয়া 1300 সিসি গাড়ি, 1300 সিসি 9 এর মডেল গাড়ি, 9 এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার। এবং যাদের বাজেট কম, বাজেট অনুসারে আশা করি এই গাড়িটা 9 এর গাড়ি 9 লাখ টাকা হওয়া উচিত, কিন্তু 9 লাখ টাকা না, এটার আস্কিং প্রাইস 8,50,000 টাকা। 8,50,000 টাকা। হাসান ভাই গাড়িটা অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা, বাংলাদেশে কোনো একটা আতরের বাড়ি পড়ে নাই। আমরা যেভাবে আনছি হাসান ভাই এভাবেই রাখছি। ফ্রন্ট সাইড ক্যামেরা, আপনার নেভিগেশন লাগানো আছে, সব ধরনের ফিটিংস আছে গাড়িটার মধ্যে। লাইটগুলো অরিজিনাল, সামনে পিছনে বাম্পার সহ। 8,50,000 টাকা। 8,50,000 টাকা। পাশে আরেকটা, এটা আপনি হাসান ভাই লাইটগুলো দেখেন, এটা একটু লাইটগুলো একটু পানি ঢুকে গেছে, এটা হয়ে যাবে। লাইটগুলো আপনার এলইডি প্রজেকশন। আচ্ছা, এটা মডেল কত? হ্যাঁ, এটা আপনার 4 এর মডেল, 1500 সিসি, এটা 8 এর রেজিস্ট্রেশন। 4 এর মডেল, ব্লুবার্ড শিল্পী। আচ্ছা আচ্ছা, ব্লুবার্ড শিল্পী। এবং এই গাড়িটার ভিতরেও কিন্তু বিস্কিট ইন্টেরিয়র। হ্যাঁ, আপনার এই যে ব্লুবার্ডে এই উডেনটা থাকবে, ওই উডেনটা থাকবে, এবং 1500 সিসির গাড়ি, বাজেটও আপনার হাতের নাগারের মধ্যেই আছে। আচ্ছা আচ্ছা, পিছন থেকে চলেন একটু দেখি। নিশান ব্লুবার্ড শিল্পী, 4 এর মডেল, 8 এর রেজিস্ট্রেশন। 8 এর রেজিস্ট্রেশন। ওকে, কত দাম পড়বে ভাই? এটা মাত্র 8,60,000 টাকা। 8,60,000 এ ব্লুবার্ড শিল্পী। জি, বাহ, চমৎকার। আজকের কালেকশনগুলো কিন্তু সত্যি। হ্যাঁ ভাই, একদম। আমরা সামনে একটা ওয়ান্টেজ গাড়ি আছে, এই গাড়ি আছে, ওই গাড়িটা দেখায়া এরপর আমরা এই লাইনগুলো শেষ করে দেব। ওকে, এক্সিও গাড়ি যারা অন টেস্ট কিনবেন, মানে রিকন্ডিশন। হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু ভাই, এটা তেলের গাড়ি, মাইলেজটা 40-এর ঘরে আছে। আপনার যা কিছু আছে, কালার থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল আছে। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা তো ওয়ান্টেজ গাড়ি প্রশ্নই আসে না। সিলভার কালার। হ্যাঁ, সিলভার কালার, যা কিছু আছে অরিজিনাল। সামনের গ্রিলটা কিন্তু স্মার্টলি একটা বড় গ্রিল। 17-এর গাড়ি, 17-এর মডেল, আনরেজিস্টার্ড। যারা কিনবেন, এই যে তেলের, বর্তমানে তেলের এক্সিও কিন্তু পাওয়া যায় না। মনির ভাই কিন্তু নিয়ে আসলো ভাইয়া, এটা ওয়ান্টেজ গাড়ি। আমরা রিকন্ডিশন শুরু করছি, ইনশাআল্লাহ এক এক করে আগামীতে আরো চেষ্টা করব। কিরকম দাম ভাইয়া? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 22,30,000 টাকা। 22,30,000 টাকা। রেজিস্ট্রেশন খরচ আপনার। ওকে, আমরা সার্ভিস দিব, আপনি আমাকে ফুল পেমেন্ট করবেন, রেজিস্ট্রেশন খরচ সহ বিআরটিতে যাবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো একটা সুজুকি গাড়ি, একদম কম দামের গাড়ি ভাই, বাইকের দামে গাড়ি, 2017-এর গাড়ি, 17তে রেজিস্ট্রেশন, বাইকের দামে গাড়ি। আচ্ছা, এই গাড়িটা কিন্তু কন্ডিশনের গাড়ি। অনেকের বাজেট থাকে কম বা পার্কিং এর জায়গা কম, ছোট গাড়ি লাগে। অনেকের হয়তো একটা বড় গাড়ি আছে, ভালো গাড়ি, দামি গাড়ি, সামনের 2 দরজা অটো আছে, কিন্তু আপনি একটা বাজার করার জন্য ছোট গাড়ি নিতে পারেন। ভাই কালারটা কিন্তু ভাই বাইকের কালার, বাইকে এই কালারটাও যেমন চমৎকার। সিসি কত ভাইয়া? এটা 800 সিসি গাড়ি ভাই, 800 সিসি। এবং এই গাড়িটা মারুতি সুজুকি আল্টো গাড়ি, তেলের গাড়ি। এটার দাম কত পড়বে? এটা মাত্র 5,80,000 টাকা। 5,80,000 এ 17 মডেলের গাড়ি, 5,80,000 টাকা মাত্র। ওকে, গাড়ি 8 এর রেজিস্ট্রেশন, এক দরজা অটো, সামনে পিছনের সবকিছু অরিজিনাল। এটা একটু গাড়িটা একটু টাচ আপ করা হয়েছে, আপনার চমৎকার কন্ডিশনের গাড়ি। দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল, টায়ারগুলো চমৎকার কন্ডিশন আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, পুরো গাড়িটাই বিস্কিট কালার ইন্টেরিয়র। এটা সিএনজি করা আছে ভাই। আচ্ছা, এই দরজাটা অটো না? ব্যাক ক্যামেরা তো আছেই। এই দরজাটা অটো, কিন্তু লাইনটা মনে হয় খোলা আছে। খোলা নাই, এই যে অটো। পিছনে হ্যান্ড রেস্ট আছে,
10 লাখের নিচে খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যারা সিটি সুপার কারে এই সপ্তাহে ঘুরতে আসবেন অনেকগুলো গাড়ি পাবেন 10-এর নিচে। এটার মডেল বাজেটের মধ্যে, এটা 2004 এর গাড়ি, 8 এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সামনে পিছনে যা কিছু আছে সবকিছু অরিজিনাল, দুই একটা পার্ট শুধু টাচ আপ হয়েছে ভাই। এটার দাম কত ভাই? এটা আমাদের আস্কিং প্রাইস 9,80,000 টাকা। 9,80,000। 9,80,000 টাকা। আচ্ছা, যেমন এই যে জরো ভাই, এটা হলো 2006 এর মডেল, ওইটা 2005 এর মডেল। আচ্ছা, দুইটা একই রেজিস্ট্রেশন, এটা 31 সিরিয়াল, ওটা 29 সিরিয়াল। ওকে, চমৎকার কন্ডিশনের গাড়ি, বেস কালার। হ্যাঁ, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ভিতরে বিস্কিট কালার। এবং এই গাড়িটা কিন্তু ভাই 4টা টায়ারই নতুন আছে। হাসান ভাই একটা টায়ারই একটু দর্শককে দেখেন, এই দেখেন 4টা টায়ারই নতুন আছে। আচ্ছা, গাড়িটা আমরা 2টা গাড়ি আনছি, যেভাবে আনছি ঠিক আমরা এইভাবেই রাখছি, আমরা কোনো কিছু করি নাই। এসি প্যানেলটা টাচ, হ্যাঁ, শুধু একটু পানি দেওয়া, ওয়াশ টোয়াশ করা, এছাড়া আমরা কিছুই করি নাই। পিছনে হ্যান্ডরেস্ট আছে, বাইরে বেস কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার। 31 সিরিয়ালের গাড়ি, 31 সিরিয়াল, 6 এর মডেল না? 6 এর মডেল, প্রিমিয়ার 6 এর মডেল কত দাম? এটা 15,90,000 টাকা। আচ্ছা, আসলে কিছু কমবে? 90,000 টাকা, আসেন আলোচনা সাপেক্ষে যতটুকু করা যায়। আচ্ছা, এটা হচ্ছে 5 এর মডেল। এটা 2005 এর মডেল, এটা 2010 এর রেজিস্ট্রেশন, এটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, চমৎকার কন্ডিশনের। ভিতরটা দেখেন, এটাও আপনার জিপ প্যাকেজের গাড়ি, দেখেন স্টার্টিং সহ উইডেন, যা কিছু আছে সব কিছুই অরিজিনাল আছে এবং সিএনজি করা আছে গাড়িটা। আচ্ছা, সিএনজি সহ, মডেল 5, রেজিস্ট্রেশন 2010, পাল কালারের গাড়ি, 29 সিরিয়াল। যাদের 6 লাগবে তারা এটা নেবেন, যাদের 5 এর মডেল লাগবে তাদের জন্য এটা। এটার দাম কত মনি ভাই? এটা আমাদের আস্কিং প্রাইস 14,80,000 টাকা। 14,80,000 টাকা। দেখেন 15 লাখ টাকার নিচে কিন্তু দুইটা প্রিমিয়াম আছে। আমরা এরপর একটা এক্সিও গাড়ি দেখাবো, এক্সিও জি। এটা 2008 এর মডেল, এক্সিও জি, আপনার 10 এর রেজিস্ট্রেশন। আচ্ছা, বেস কালার। বেস কালার। এটা কি ভাই? এটা ভাই চেসিস কোড। চেসিস কোড, গ্লাসে চেসিস কোড হলো স্পেশাল গাড়িগুলো আছে। স্পেশাল গাড়ি। এই যে দেখেন এসি প্যানেল টাচ এবং সাইড প্যাডগুলো কিন্তু আপনার বিস্কিট কালার। সামনে থেকে একটু দেখাই, মডেল 2008 আর রেজিস্ট্রেশন 2010। সুন্দর গাড়ি, আশা করছি দামটা সুন্দর হবে ভাই। এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 13,10,000 টাকা। 13,10,000 টাকা। 13,10,000 টাকা। আসলে কিছু অনার করা যাবে? অবশ্যই অনার করা যাবে। অনেক দিন পরে একটা 202 পাইলাম, ফিল্ডার 202। এটার জন্য কিন্তু লাইভে এক ভাই ফোন দিচ্ছিল, জানি না আপনারা পাবেন কিনা। যদি কোনো ভাগ্যবান ভাই এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। পুরো গাড়িটাই কিন্তু আপনার বডি কিট সহ আসছে, প্রজেকশন লাইটের ব্যবহার আছে সামনে। 10 এর মডেল না? 202 মানে একটু স্পেশাল এডিশন। আপনার বাইরে ভিতরে সব কিছু ব্ল্যাক, আপনার প্রজেকশন হেডলাইট, বডি কিট, সাইডে বডি কিট, সামনে পিছনের গ্লাস অরিজিনাল এবং ফুল ব্ল্যাক হবে। 202টা ফুল ব্ল্যাক হবে। দেখেন আপনার সব টাচ এসি এবং 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সব ধরনের অপশন আছে। আপনার চাকার রিংগুলো দেখেন, আপনার 202 রিংগুলো হবে একটু স্পেশাল, একটু বড় সাইজের। আপনার লাইটগুলো হবে ক্রিস্টাল। আপনি ওই যে 202 হাসান ভাই, আপনার 202 লেখাটা একটু দেখায় দেন। জি, এই যে X202। জি, এই ফিল্ডার গাড়িটা মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন 2015। এই যে পিছনের সাইডটা একটু দেখাই দেই, সিএনজি করা আছে। সিএনজি করা আছে। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাড়ি। 202 দাম কত ভাই? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 15,50,000 টাকা। 15,50,000 টাকা, আসলে কিছু ডিসকাউন্ট হবে। ওকে, এরপরে আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো একটা এলিয়ন গাড়ি। এলিয়ন এটা 2013 মডেল, 2014 রেজিস্ট্রেশন। কালার থেকে শুরু করে ভাই সব কিছু অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি তেলের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। হাসান ভাই, বাংলাদেশে কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, আমরা যেভাবে আনছি এইভাবেই দুয়া মুইসা শোরুমে ঢুকাই দিছি। আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বিস্কিট কালার। এটা কিন্তু ভাই 13 নিউ শেপের গাড়ি। আপনি দেখেন ভিতরে উডেন থেকে শুরু করে আপনার ফেব্রিক্সের অবস্থা এবং সিট কাভার লাগানো আছে যাতে আপনার গাড়িতে কোনো কিছু হাত না দিতে হয়। বাম্পার লাগানো আছে, 4টা টায়ার পর্যন্ত নতুন আছে এবং তেলের গাড়ি। ভাই দেখেন, নিবেন এইখান থেকে স্টার্ট দিবেন, আশা করি গ্যারেজে যাইতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, আশা করি গ্যারেজে যাইতে হবে না। আপনার চালায়া দেখা যদি মনে হয় কোনো কাজ বের হয়েছে আপনি আমাকে বলবেন, আমি ফ্রি আপনাকে করে দিব, কোনো পয়সা লাগবে না। আচ্ছা, কত দাম যাচ্ছেন এই গাড়িটার? এটা আমাদের আস্কিং প্রাইস 23,50,000 টাকা। নতুন বছর উপলক্ষে 20,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও,
তাহলে 23,50,000 টাকা। 50,000 টাকা। এরপরে দেখাবো 20 এর একটা প্রিমিয়াম এপিএক্স প্যাকেজ। এটার নাম্বার খুলে ফেললেই মনে হবে যে রিকন্ডিশন এবং সব ধরনের অপশন আছে, সিট পাওয়ার, আইডিয়াল স্টপ, স্মার্ট স্টপ, সব ধরনের অপশন আছে। আপনার 4টা টায়ার থেকে শুরু করে সব কিছুই নতুন, আপনার জাপানি রিং, জাপানি টায়ার সব কিছু আছে এটার মধ্যে। এটার মধ্যে বাংলাদেশে শুধু একটা সিট কভার লাগানো হয়েছে, শুধু এই জিনিসটাই করা হয়েছে, আর কিছু করা হয়নি, আর পানি দেওয়া ধোয়া মোছা হয়েছে। সিট পাওয়ার আছে এবং গাড়িটা চলছে অনলি 6000 কিলোমিটার। 6000 কিলোমিটার। আচ্ছা, তেলের গাড়ি 6176 কিলোমিটার চলছে। যারা 20 এর প্রিমিয়াম কিনতে চান পাল কালারের, তো সেন্সর ব্রেক হাসান ভাই, ওই আপনি সামনে কিছু থাকলে অটোমেটিকলি ব্রেক হবে, পিছনে যদি আপনি ক্যামেরার সামনে যান, সেন্সরের সামনে যান, তাহলে আপনার গাড়ি পিছনে যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ধরনের অপশন আছে গাড়িটার মধ্যে। একদম পছন্দ হওয়ার মতো একটা প্রিমিয়াম শোরুম কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। আপনার রিকন্ডিশন গাড়ির সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি কম্পেয়ার করে কোম্পানিতে চেকআপ করে আমাদের গাড়িটা নিতে পারেন। কত দাম চাচ্ছেন ভাই এটা? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 39,30,000 টাকা। আচ্ছা, নতুন কিনতে গেলে এখন মনে রেজিস্ট্রেশন সহ 45 ক্রস করবে, বেশি পড়বে ভাইয়া। আপনার 20 গাড়ি, এত অল্প মাইলেজের গাড়ি আনতে গেলে মানে আপনার 46-47 পড়বে, এবং রেজিস্ট্রেশন 48-49 পড়ে যাবে। মনির ভাই 17 এর হেরিয়ারটা কই? ভাই 17 হেরিয়ারটা সেল হয়ে গেছে, এখন আমার কাছে 13 আর 15। আচ্ছা, দুইটা হেরিয়ার আছে, দুইটা হেরিয়ারের চমৎকার কন্ডিশনের। আপনি লাইটগুলো দেখতে পাচ্ছেন, এলইডি প্রজেকশন, এবং সামনের গ্রিলটাও দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার কিন্তু পার্পল টাইপের ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, এবং চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে যা কিছু আছে সব কিছুই অরিজিনাল। 360 ক্যামেরা, অ্যাডভান্স প্রিমিয়াম, সিট পাওয়ার, সানরুফ, অনেক ধরনের অপশন আছে। শুধু 2-1টা অপশন কম ছাড়া সব ধরনের অপশন আছে। আসলে 13 গাড়িতে JBL আসে নাই। আচ্ছা, JBL এবং ব্যাকডালা পাওয়ার ছাড়া বাকি সব ফিচার সব কিছু আছে ভাই। সামনে ফ্রন্ট ক্যামেরাও লাগানো আছে এবং প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে। ভিতরে দেখেন কত বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আপনি সিটগুলো দেখেন লেদার, এবং এই যে আপনি মেরুনটা দেখতে পাচ্ছেন, এটাও লেদার। আচ্ছা, আপনার সব ধরনের অপশন আছে এটার মধ্যে। পিছনে যান, 15 সিরিয়ালের হেরিয়ার, ব্ল্যাক কালার, খুবই গুড কন্ডিশনে আছে। 13 মডেলটার দাম কিরকম চাচ্ছেন? এটা ভাইয়া 45,50,000 টাকা ডিসকাউন্ট, 45 লাখ টাকা। 45 লক্ষ টাকা। ওকে, নেক্সট আমরা এই হেরিয়ারটাও দেখাই দেই। 15 মডেল, যেমন এটার মধ্যে 2টা অপশন নাই, এটার মধ্যে সব অপশন আছে। আপনার JBL 360 ক্যামেরা, সিট মেমোরি, সিট হিটার, ডবল সিট পাওয়ার, সানরুফ, ব্যাকডালা পাওয়ার, ভিতরে লেদার, সব ধরনের অপশন আছে ভাই এটার মধ্যে। এটার মধ্যে কি নাই আপনি আশা করি দেখাইতে পারবেন না। জি, আপনি দেখেন হাসান ভাই কত চমৎকার, একদম অল্প মাইলেজ, আপনার জাপান বাংলাদেশ এবং এই গাড়িটা 32,000 মাইলেজ। ফ্রন্ট সিট পাওয়ার, এই যে দেখেন সিটটা পাওয়ার, এবং এটা ব্যাকডালা পাওয়ার, পিছনে জায়গা নাই, আসলে দেখাইতে পারবো না। ওকে, পাল কালারের গাড়ি, 15 অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার, এবং এই গাড়িটা আপনারা আসলে টেস্ট ড্রাইভে গেলে আমার মনে হয় ফিরে এসেই বলবেন ভাইয়া টাকা নেন। অবশ্যই ভাই, আমার প্রত্যেকটা গাড়ি মান সম্মান, যেমন হলুদ মরিচ তারা বলে মান সম্মান, সব কিছু যাচাই বাছাই করে তারা প্রোডাক্টটা বিক্রি করে। আমরাও ইনশাল্লাহ গাড়ি কেনার সময় সব কিছু যাচাই বাছাই করে, পেপার 100% আছে কিনা, গাড়ি কোনো খোলাকাটা, মায়ের গুঁতো, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, সব ধরনের অপশন দেখে আমরা গাড়িটা কিনি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? এটা আমাদের আস্কিং প্রাইস 56,50,000 টাকা। আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব, আপনি আসেন। নতুন বছর উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আসেন। আচ্ছা হাসান ভাই, আমি ডিসকাউন্ট দিয়েই দিলাম, 50,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 56 লক্ষ টাকা। 56 লক্ষ টাকা। ওকে, গাড়ি পছন্দ হবে, আসেন। গাড়ি একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। আমরা এরপরে কোন দিকে যাব ভাই? এবং হাসান ভাই 4টা টায়ার এই নতুন, দেখেন আপনি 4টা টায়ার এই নতুন। ওকে, এরপরে কোন দিকে যাব? এরপরে আমরা এটা দেখাইছি, এক্সটাইল দেখাই, বিবি দেখাই, এরপরে আবার এই লাইনে শেষ করি। ওকে, এক্সটাইল গাড়িটা 7 সিটার, 7 সিটার, 360 ক্যামেরা, ফুয়েল ড্রাইভ, ব্যাকডালা পাওয়ার। আপনার সিট হিটার না, এটা ব্যাকডালা পাওয়ার নাই ভাই, ব্যাকডালা পাওয়ার নাই। নিশান এক্সটাইল, কালারটা হচ্ছে গ্রে, এন্ড এই গাড়িটাতে আপনি দেখেন 4 হুইল ড্রাইভ অপশন, সিট হিটার, লেদার সিট, সবকিছু আছে, এবং সামনে প্রজেকশন লাইট এবং 360 ক্যামেরা আছে। সব ধরনের মোটামুটি এক্সটাইলে অনেক ধরনের ফিচার আছে। আপনি ইনশাল্লাহ আসেন, আপনি গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, আপনার রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করেন, তারপরে আমাদের গাড়িটা। 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, 35,000 সামথিং মাইলেজ। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এটা আমাদের আস্কিং প্রাইস 32,50,000 টাকা। আচ্ছা, এটাতে ডিসকাউন্ট হবে না?
আসেন ইনশাআল্লাহ হবে। ওকে আসেন। বিবি গাড়ি দেখাচ্ছি, একটা টয়োটা বিবি। এই গাড়িটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2015। আপনি দেখতে পাচ্ছেন সামনের মোডটা কিন্তু একটু আলাদা, একটু বিএমডব্লিউ ভাব আসে, আপনার হ্যামার টাইপের ভাব আসে এবং মাইক্রোর মতো দেখা যায়, অনেক বাচ্চা নোয়ার মতোই দেখা যায়। এবং এটা কিন্তু আপনি এই সাইডে 3 জন আরামে বসতে পারবেন, 3 জন এবং সামনে, পিছনেও 3 জন আরামে বসতে পারবেন। এবং তেলের গাড়ি 1500 সিসি ভিভিটাই ইঞ্জিন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, আপনার পিছনের লুকটাও চমৎকার কন্ডিশন। এই যে দেখেন টয়োটা বিবি, এই সব আনকমন গাড়ি কিন্তু আপনার সব শোরুমে পাবেন না। বিবি গাড়ি তো আমি দেখিই না চোখে। এটার দাম কত ভাই? আমগো ভাই পুরানো ঢাকায় একটা ভাষা আছে, বউরে বিবি কয়, বিবি বিবি জান কই গেলা। এটা হইলো ওই বিবি, আসলে আমাদের দেশের ভাষা নাম দিচ্ছে তারা বিবি জান, এটা হলো ওই বিবি। এটা ভাইয়া আস্কিং প্রাইস 13,50,000 টাকা, 50,000 টাকায় ডিসকাউন্ট, 13 লাখ টাকা। 13 লাখ টাকা। এরপরে ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, পিছনে একটা জি করলা দেখতে পাচ্ছি ভাই। জি করলা ভাই দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইটগুলো কিন্তু ভাই অরিজিনাল, গ্রিলটাও অরিজিনাল, যা কিছু আছে সব কিছুই অরিজিনাল এবং 4টা টায়ারই ভালো। 4 মডেল, 8 স্টেশন। আপনি দেখেন হাসান ভাই ভিতরের অপশনটা সফট টাচ এসি, আমরেস আছে এবং ভিতরে ফুল ওইডেন এবং সিএনজি করা আছে গাড়িটা। সিএনজিও করা আছে? হ্যাঁ সিএনজিও করা আছে। জি করলা পার্সোনাল ইউজের জন্য অনেকেই কিনতে চান, বাজেট যাদের 13 লাখ টাকা নিচে। নিউ শেপের গাড়ি, নিউ শেপ। এই দেখেন হাসান ভাই অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট সব কিছু আছে অরিজিনাল। এটার দাম কত ভাইয়া? এটা 12 লাখ টাকা। 12 লাখ? 12 লাখ 20 ছিল, 12 লাখ টাকা। ওকে, 10-এর একটা এক্সিও গাড়ি আছে, 15তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটা একটু টাচ আপ করা হয়েছে, আপনার সফট টাচ এসি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল এবং ফ্রেশ আছে গাড়িটা। এসি প্যানেল টাচ, এসি প্যানেল টাচ, সিএনজি করা। আসলে পিছনে তো আর জায়গা নাই ভাই, আমি যাইতে পারবো না, দেখাইতে পারবো না ফুললি। তবে 10-এর এই এক্সিও গাড়িটা কিন্তু আপনার দেখলে পছন্দ হবে। কত দাম চাচ্ছেন ভাই? এটা 14 লাখ টাকা ভাই। 14 লাখ টাকা 10-এর এক্সিও, জি সিএনজি সহ। এটা হাইব্রিড এক্সটাইল, এক্সটের হাইব্রিড। হ্যাঁ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আপনার চমৎকার কন্ডিশনের গাড়ি, পাল কালার গাড়ি। এবং এটা মনে হয় 7 সিট না, এটা ভাই হাইব্রিড গাড়িতে 7 সিট হয় না, এটা 5 সিটের গাড়ি। আপনার লাইটগুলো এলইডি প্রজেকশন, সামনের গ্রিলটা অনেক চমৎকার কন্ডিশন, 19-এর রেজিস্ট্রেশন হয়েছে, ভিতরে ফুললি লেদার। আচ্ছা, এবং এটাতেও কিন্তু আপনার 4 হুইল ড্রাইভ অপশন এবং সিট হিটার অপশন আছে। না, এটা ফুল ল্যাপ নাই ভাই, শুধু সিট হিটার আছে। হ্যাঁ। ওকে, পাল কালারের গাড়ি, 15 এক্সটেল। এটা কিরকম দাম চাচ্ছেন? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 31,50,000 টাকা। 31,50,000 টাকা। এই গাড়িটা আমি ভিডিও লাইভে বলছিলাম 2 লাখ টাকা ডিসকাউন্ট। তাই অনেক কমাই দিচ্ছেন? অনেক কমাই দিচ্ছি, এটা 2 লাখ টাকা ডিসকাউন্ট, 29,50,000 টাকা। ওকে, এই দামে 15 এক্সটেল আপনি পাবেন না। সিটি সুপার কারে আসেন পেয়ে যাবেন। এখন দেখাবো আপনাদেরকে একটা 14 প্রিমিয়ম। 14 প্রিমিয়ম, এটা জি সুপারিয়র। জি সুপারিয়র, হ্যাঁ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, স্টার্টিং সহ উইডেন, সিট পাওয়ার, সিট পাওয়ার, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, আইডল স্টপ এবং সব ধরনের অপশন আছে ভাই গাড়িটার ভিতরে, বোটিক্সের সব কিছু। এবার এই শেপটা আপনার 15-16 পর্যন্ত আসছে। আচ্ছা আচ্ছা, চমৎকার কন্ডিশন, পাল কালার গাড়ি, মডেল 14 আর রেজিস্ট্রেশন 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। ওকে, 39 সিরিয়াল। যারা 14 প্রিমিয়াম খুঁজছেন পাল কালার, তারা আসেন এই গাড়িটা দেখে যান। এটার দাম কত পড়ছে ভাইয়া? এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 26,50,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট, 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকা, 26 লক্ষ টাকা। ওকে, 14 প্রিমিয়াম দেখাইলাম, এবার একটু 14 এলিয়ন দেখাই। 14 এলিয়ন একদম পানির দামে দিয়ে দেবো আপনার, 19-এর রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এটা চাবি স্টার্ট, ভিতরে কপি কালার, এলিয়ন তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে অ্যাশ কালার, চমৎকার কন্ডিশন ভাই, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ওয়ালা গাড়ি আমরা কিনি না, সিটি সুপার কার কিনে না। 14 এলিয়ন, গ্লাস তো অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে ভাই। পানির দাম 22,50,000। 22,50,000, 22,50,000 14 এলিয়ন
22,50,000 টাকা 43 সিরিয়ালের গাড়ি ভাই দেখেন 43 সিরিয়ালের গাড়ি আমি চ্যালেঞ্জ করলাম এত কম দামে কোনো শোরুমে দিতে পারবো না কারণ আমার নিজ হাতে গাড়ি কিনা এই কারণে আমি এতটা কম দামে দিতে পারতেছি ওকে আমাদের মার্কুতা অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই গাড়ি ওকে আমাদের আজকের ভিডিওতে একটা মাত্র নোয়া গাড়ি আছে একটা নোয়া এক্স স্মার্ট চাবি স্টার্ট 2 দরজা অটো এই গাড়িটা দিয়েই আমাদের আজকে লাইভ শেষ করব প্রজেকশন লাইট সামনে পিছনের গ্লাস অরিজিনাল চমৎকার কন্ডিশনের গাড়ি আচ্ছা আচ্ছা এই গাড়িটাও কিন্তু একদম রেডি অবস্থায় আছে জাস্ট বাই এন্ড ড্রাইভ কিনে নিই সাথে সাথে আপনারা কক্সবাজার চলে যাবেন এটা কিন্তু ভাই পাল কালার গাড়ি চমৎকার কন্ডিশনের গাড়ি সামনে পিছনের গ্লাস অরিজিনাল ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে চমৎকার কন্ডিশনের গাড়ি টিপটনিক গিয়ার আছে এটা হাসান ভাই লক করে দিয়েছে মনে হয় আচ্ছা যাই হোক আমরা এই নোয়া গাড়িটা আপনারা একটু ঘুরে আইসা দেখা যান চালায়া মজা পাবেন কত দাম পড়বে ভাইয়া এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 22,50,000 টাকা এটাও ভাই 1 লাখ টাকা ডিসকাউন্ট 21,50,000 21,50,000 ভাই আচ্ছা আপনারা আইসা আমার স্টাফরা যদি আপনার কাছে দাম বেশি চায় আপনি রাগ করেন না কারণ আমার এটা 22,50,000 সব জায়গায় দেওয়া আছে আপনি আমার সাথে আলোচনা করেন ইনশাল্লাহ আমি এই দামে দিয়ে দেবো আপনাকে ওকে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম আমি হাসান ভাই ভিডিওর শেষের দিকে ঠিকানাটা বলে দেই সিটি সুপার কার 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি তেজগাঁও শিল্প এলাকা ঢাকা ঠিক 7 রাস্তা থেকে 200-250 গজ সামনে আসলে একটা ফুটওভার ব্রিজ দেখতে পাবেন ঠিক ফুটওভার ব্রিজটার পরেই পলিটেকনিক্যাল কলেজের উল্টা পাশে আমার বাম পাশে সিটি পাম্প ডান পাশে সিএনজি পাম্প এবং 2 পাম্পের মাঝখানে আচ্ছা আসলে সিটি সুপার কার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা সততার স্বার্থে এবং যতটা ন্যায়ের পথে চলা যায় আমরা সেই চেষ্টা করি এবং আপনাদের মাঝে সবসময় ভালো সার্ভিস দিয়ে থাকি এবং ভালো গাড়িটা আপনাদের দিয়ে থাকি আপনারা ইনশাল্লাহ 10টা শোরুম যাচাই বাছাই করে আমাদের গাড়িগুলো নেবেন আশা করি ভাই গাড়িতেও ঠকবেন না টাকাও ঠকবেন না মার্কেট অনুসারে আমি যতটা কমে পারি অতটা কমে আপনাদের দেই এবং অতটা কমেই দিয়ে যাব আচ্ছা ইনশাআল্লাহ থ্যাংক ইউ মনির ভাই অনেক ধন্যবাদ যারা গাড়িগুলো দেখলেন সরাসরি যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে ফোনে না পাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন এখান থেকে গাড়ি আমার বাসায় একটু নেটওয়ার্কের সমস্যা অনেক সময় মোবাইলে পাওয়া যায় না আমার গ্রামীণে হোয়াটসঅ্যাপ আছে বাংলাদেশে হোয়াটসঅ্যাপ আছে আপনারা হোয়াটসঅ্যাপে দিবেন যদি বাই চান্স আপনারা না পান আপনারা হোয়াটসঅ্যাপে দিবেন ওকে তো সিটি সুপার কারে আসার দাওয়াত রইল সবাইকে নতুন বছরে সবগুলো গাড়ির দামই কমে গেছে আসেন স্বপ্ন পূরণ করেন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আজকে এই পর্যন্তই সবার জন্য অনেক অনেক শুভকামনা আল্লাহ হাফেজ